আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সোহেল রানা বলছি। শীতে ঠান্ডা কাশি থেকে রক্ষা পাওয়ার প্রাকৃতিক উপায়। 4 থেকে 5টি তুলসী পাতা চিবিয়ে খান বা এর রস বের করে মধুর সাথে মিশিয়ে পান করুন। এটি আপনার গলা পরিষ্কার রাখে এবং ঠান্ডা কমায়। আধা চা চামচ গোলমরিচের গুঁড়ার সাথে 1 চা চামচ মধু মিশিয়ে খান। এটি আপনার কাশি কমাতে কার্যকর। 1 গ্লাস গরম দুধে 1 চিমটি হলুদ মিশিয়ে রাতে ঘুমানোর আগে পান করুন। এটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং ঠান্ডা কমাতে সাহায্য করে। গরম পানিতে সামান্য লবণ মিশিয়ে দিনে 2 থেকে 3 বার গার্গেল করুন। এটি গলার ব্যথা ও সংক্রমণ কমায়। ভিটামিন সি যুক্ত ফলের রস ঠান্ডা এবং কাশির প্রভাব কমাতে সহায়ক। পুদিনা পাতার চা পান করলে গলা আরাম পায় এবং কাশি কমে। 1 কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে ঠান্ডা ও ভাইরাল সংক্রমণ কমে। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।